আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনার পরিচয়টা একটু দেন। আমি এস.কে.এম. জাহাঙ্গীর আলম, এক্স ন্যাশনাল ভলিবল প্লেয়ার, ন্যাশনাল ভলিবল কোচ। আর আমি আরেকটা কাজ করি, সেটা হলো ওয়ারি ক্লাবের আমি সম্পাদক, ভলিবল সম্পাদক। তো আর কোচিং লাইনে আমার বাসা মিরপুর শ্যামলীতে, আদাবর আর কি, শ্যামলী আদাবর। আচ্ছা, যাই হোক, তাই দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি দিনাজপুর। দিনাজপুর। আমাদের কুমিল্লা আসছিলেন কেন? কুমিল্লায় তো আমি শখ করে আসিনি, বিপদে পড়ে আসছি। আমার আমার স্পোর্টস ইনজুরি এটা ছিল, অনেক আগে হয়েছিল, আমি জানতাম না, বুঝিও নি। শেষের দিকে গত 23 সাল থেকে আমার হিপ জয়েন্টে সমস্যা দেখা দিচ্ছে। তো সমস্যা দেখা দেওয়ার পরে অর্থোপেডিক ডাক্তার দেখালেন ঢাকায়। অর্থোপেডিক ডাক্তার ডাক্তার বললো যে আপনার তো এটা বেশ সমস্যা হয়ে গেছে, তো কিছু ওষুধপত্র খান, দেখি কিছুদিন দেখেন, আর এক্সারসাইজ দিল দুই একটা, প্রথম 23 সালের প্রথম দিকে। তো আমি এটা করলাম, করে দেখি যে না, কোনো উন্নতি নেই। এক্সারসাইজ করি, একটু ভালো লাগে। তারপরে আর কিছু ওষুধ দিয়েছিল, আমি অল্প দু একটা খাইছিলাম, আর খাইনি, কারণ দীর্ঘদিন ব্যথার ওষুধ তো খাইলেও সমস্যা। আমার নর্মালি কোনো ব্যথা নেই। আপনার কখন জানতে পারলেন যে আপনার হিপ জয়েন্ট এবিএন হয়েছে? এটা আমার 23 সালের শেষের দিকে আর কি, 23 সালের ডিসেম্বরে আমি ওই সিএমএইচ এ দেখেছি, সিএমএইচ এ, ঢাকা সিএমএইচ। ঢাকা সিএমএইচ এ। তো ওই ডাক্তার বললো যে এক্স রে করেন। এক্স রে করলাম, এক্স রেতে কিছু বুঝতে পারতেছে না, এমআরআই করেন, একদিনই এমআরআই করলাম। তারপর দেখে, আরে আপনার তো এখানে দুইটা ক্ষয়ের মতো দেখা যাচ্ছে, মনে হয় ক্ষয় হয়েছে, এটা তো আপনার একটা সিটি স্ক্যান করেন। হ্যাঁ, সিটি স্ক্যান করলাম। তারপরে অস্টিওআর্থ্রাইটিস এবং হিপ জয়েন্ট এবিএন। হ্যাঁ, এবিএন বলা হয়েছে। হ্যাঁ, তখন বলতে এটা তো আপনার অপারেশন লাগতে পারে, এটা চেঞ্জ করলে ভালো হবে, না হলে এইভাবে তো আস্তে আস্তে বেশি হয়ে যাবে। তা আমি এরপরে অন্য ডাক্তারের কাছে গেলাম। এটা হলো শ্যামলীতে আরেকটা অর্থোপেডিক হাসপাতাল আছে, ওখানে গেলাম। ওনারা বললো না, অপারেশন করতে হবে, এটা চেঞ্জ করতে হবে, মানে রিপ্লেসমেন্ট করতে হবে। হ্যাঁ, একটা কেটে ফেলে দিয়ে নতুন একটা লাগাইতে হবে। এটা হলো শ্যামলের ডাক্তার সাহেব এবং সিএমএইচ এর ডাক্তার সাহেবের কথা, নাকি? হ্যাঁ, তারপরে আমি আমি মনে করলাম না, আমি ইন্ডিয়া যা দেখি। আমি আসলে এই রিপ্লেসমেন্টের বিরুদ্ধে আমি রিপ্লেসমেন্ট করতে চাই না। আমি তো একটা আল্লাহ প্রদত্ত জিনিস, এটা কি ঠিক হওয়ার কোনোই রাস্তা নেই সারা পৃথিবীতে, কোথাও কি এর চিকিৎসা নেই, আমি সার্চ করতেই থাকি। এরপরে অ্যাপোলোতে ইন্ডিয়ান একটা ডাক্তার আসা, অর্থোপেডিক, ওনার কাছে একটু গেলাম। উনি দেখে বললাম না, দেয়ার ইজ নো অপরচুনিটি, ইউ হ্যাভ টু রিপ্লেস। কেমন চা? ওকে, ঠিক আছে, কত লাগবে? খরচ 8 লাখ। আচ্ছা, ঠিক আছে, চলে আসলাম। এরপরে এইভাবে 24 সাল গেল পুরোটা, এইভাবে ঘুরতে ঘুরতে ডাক্তার, আমি 2 মাস পর এক ডাক্তার দেখে, এরকম 6-7টা ডাক্তার দেখে, সব রিপ্লেসমেন্ট। এরপরে ফিজিওথেরাপির কাছে গেলাম। এক ফিজিওথেরাপি বললো যে ভাই, আপনার পুরোপুরি ভালো হবে না, ফিজিও নেন, অনেক সুস্থ থাকবে। ফিজিও নিলাম অনেক কয়েকটা সেশন, না কোনো কাজ হয় না। যেদিন ফিজিও নেই তার একদিন হয়তো একটু ভালো লাগে, তারপরে আবার ওই হাঁটাচলা করতে অসুবিধা হয়, কখনো সামনে ব্যথা করে, কোনো সাইডে, কোনো পিছনে। এইভাবে 24 সালও পার করলাম। আচ্ছা, 25 সালে আমি একদম ডিটারমাইন্ড ইন্ডিয়া যাব। তো ভিসার খুব জটিলতা, এই ভিসার পিছনে 3-4 মাস দৌড়ালাম, ভিসা হয়ই না। এরপরে আমরা আল্লাহ করতেছি, আল্লাহ কি হয় দেখি। এর ভিতরে আমি একটা ভিডিও দেখলাম আপনার, এই কুমিল্লা, এটা কোথাকার ছেলে যেন একটা, গাইবান্ধার আছে, নওগাঁর আছে, তারপরে দিনাজপুরের আছে, আমার এই দক্ষিণবঙ্গের বরিশালের ওদিকের কোথাকার। আচ্ছা, বরিশাল আছে, হ্যাঁ, বরিশাল ভোলা বা কি ওদিকে। তো এই ভিডিও দেখলাম, ভিডিও দেখার সঙ্গে আমি কথা বললাম।
তো বললো এরকম আমার তো ইয়ে ছিল, তো আমি এই যে এখানে গিয়ে আপনার লাইফ লাইন কাইরোপ্র্যাকটিক সেন্টার কুমিল্লা, এখানে আমি চিকিৎসা নিয়ে অনেক ভালো আছি। আমার আরও যেতে হবে, আমি কন্টিনিউ 6টা না 7টা কথা বলে সেশন নিয়েছি, নেওয়ার পরে আমি এখন 80% সুস্থ। তবে পুরোপুরি সুস্থ হয়নি, উনি বলছেন যে সপ্তাহে বা মাসে একদিন করে যাওয়ার জন্য ঠিক হয়ে যাবে। তারপরে আমি চিন্তা করলাম যে আচ্ছা দেখি, এরপরেই আসবো করে নানান কাজে জটিলতা টুকিটাকি এই আস্তে আস্তে দেরি হয়ে গেল। যাই হোক, তারপরে আমি আসছি 26 সালের জুন মাসে আসছি। জুন মাসে আসছেন। তো জুন মাস থেকে আমরা আজকে পর্যন্ত 6টা সেশন চিকিৎসা দিয়েছি। মানে আমরা প্রথমে ওনাকে কন্টিনিউ 4টা করেছি, 4টা চিকিৎসা দিয়েছি। উনি ঢাকা থেকে এসে দিয়ে চিকিৎসা নিয়েছেন, কিন্তু উনি কুমিল্লা থাকেও নাই, না থেকে উনি ঢাকা থেকে আইসা দেওয়া চিকিৎসা নিয়েছেন, কন্টিনিউ করছে 4টা। আর এই 2 সপ্তাহ দিলাম 2 সপ্তাহ 2টা 6টা। এই 6টা চিকিৎসা দেওয়ার পরে এখন আপনার ডেভেলপমেন্ট কত? এখন আমার 70% 75% ডেভেলপ, এবং নর্মাল হাঁটা চলা করতে কোনো অসুবিধা হচ্ছে না। বাসায় যে জগিং করেন, বাসায় হালকা জগিং এক্সারসাইজ করতে পারি, মানে আগে যেগুলো পারতাম না সব কিছু করতে পারি। আমার মনে হয় যে আর 2-1টা সেশন নিলে আমি ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাব। আচ্ছা, তো রিপ্লেসমেন্ট যারা এখনো দ্বিধাদ্বন্দ্বে আছে যে এভিএন এর চিকিৎসা কেমনে হয়, এভিএন এর চিকিৎসা কাইরোপ্র্যাকটিক পদ্ধতিতে কিভাবে হয়, কাইরোথেরাপি দিয়ে এভিএনটা কিভাবে ভালো করে, এবং এখানে পয়সা বেশি লাগে, তো আপনার এই 6 সেশনে টাকা কত খরচ হয়েছে? 6 সেশনে 30,000 টাকা খরচ হয়েছে। 30,000 টাকা, এখানে 30,000 টাকা আপনি বেনিফিট পাইছেন 80% বা 75%। 75 থেকে 80% বেনিফিট পাইছেন। ঢাকা শহরে এই কত টাকা খরচ করে এই বেনিফিটটা পাইতেন? না, আমি তো ডাক্তারের পিছনেই বোধহয় 50-60,000 টাকা খরচ হয়েছে, টেস্টে ওষুধপত্র এইছি। আর আমি 60,000 টাকা দিয়ে ইয়ে করছি, ওই আপনার ফিজিও নিয়েছিলাম, 10টা সেশন, উপকার হয়নি। আচ্ছা, 60,000 টাকা 10টা সেশন ফিজিও নেওয়ার পরে উপকার হয়নি। আর আমাদের এখানে 6টা সেশন 30,000 টাকা খরচ করার পরে 80 বা 70% ডেভেলপমেন্ট হয়েছে। তো এই ডেভেলপমেন্ট নিয়ে আপনি খুশি তো? অবশ্যই, ইনশাআল্লাহ আমি খুশি। এবং আমি একটা মেসেজ দিতে চাই সবাইকে, যারা অর্থীয় আর্থারাইটিস এবং এভিএন রোগী আছে, যাদের হিপ জয়েন্টের সমস্যা, তারা যদি এখানে আসে অবশ্যই তারা উপকার পাবে। আমি এটা মানে আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারি। এটা সবাইকে আমি বলবো যে আপনারা দেরি না করে এই ডাক্তার সাহেবের কাছে আসেন এবং আপনারা সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। বাকি সব আল্লাহর ইচ্ছা। খোদা। থ্যাংক ইউ।